33 ফিট লম্বা একটা ঘরের কাজ চলমান। এখানে আজকে চাল চাইতেছি। এই সাইডে বাথরুম হবে, এখানে ছাদ ঢালাই হবে একটু, আর এখানে বারান্দা। এই ঘরটা ফ্লোর টাইলস সহ, বাথরুম কিচেন রুম আছে, এখানে সাইডে একটু কিচেন হবে। এই পাশে একটা বারান্দায় রুম আছে, ঘরের ভিতরে 2 রুম। 33 ফিট লম্বা। তো এই ঘরটা কমপ্লিট করতে 12 লাখ টাকার মতো লাগবে, ফ্লোর টাইলস হবে।